মাই চ্যানেল মাই লাইফ মাই ড্রিমস অ্যান্ড স্মাইল অলওয়েজ। আর আমি হলাম সুস্মিতা। আজকে কিন্তু একটু রেডি শেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি। আর আমার টাইটেল থেকে তো বুঝতেই পারছেন আজকে কিসের ওপর আমার ভিডিওটা হতে চলেছে। তো মনের মধ্যে একটুখানি উথল পাতাল হয়ে যাচ্ছে সমুদ্র জলের মতো, আবার একটু আনন্দও হচ্ছে। মানে কি যে ফিলিংসটা হচ্ছে ঠিক বলে বোঝাতে পারবো না, কারণ এর আগে অনেকবার আমরা অ্যাটেম্প নিয়েছিলাম পুরী যাওয়ার, তো নানান কারণে আমাদের আর যাওয়া হয়ে উঠছিল না। তো এবারে আলটিমেটলি সেই দিনটা এসে পৌঁছেছে যেদিন আমরা যাচ্ছি। এখন পুরো রেডি হয়ে নিয়েছি, লাগেজপত্র গোছানো হয়ে গেছে, জাস্ট বেরিয়ে পড়ার কিছুক্ষণের আর সময় বাকি। তো আজকের জার্নি হচ্ছে আমাদের পুরী। আপাতত 3-4 দিন আমাদের কাটবে পুরীতেই, সমুদ্রকে সঙ্গে নিয়ে এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে। তা আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, কিভাবে কি ঘুরছি না ঘুরছি আর কতটা কি ঘুরতে পারবো জানি না, কারণ সিচুয়েশন খুব একটা ভালো নেই। তো সেই জন্য এখন ঠিকঠাক করিনি যে কোথায় কি ঘুরতে যাব, আগে ওখানে গিয়ে পৌঁছই, তারপরে অবস্থা বুঝে ব্যবস্থা। তো বাঙালির আর একটা ঘর যাকে বলা হয় সেটা হচ্ছে পুরী। পুরো শুধু বাঙালি নয়, পুরো ইন্ডিয়ানদের কাছেই তাই। মানে আমরা ছোটোখাটো কিছু হোক না হোক আমরা কিন্তু পুরীতে একবার যাই। তো সেই জায়গাটাই যাব এবং আপনাদের সবার সঙ্গে শেয়ার করব। আর এবারে আমরা যাচ্ছি ট্রেনে। ট্রেনটা হচ্ছে আমাদের শিয়ালদা থেকে দুরন্ত, সন্ধে 8টায় ট্রেন। আর পুরী পৌঁছবে ভোর 4টে, 4:30 এক্স্যাক্ট টাইমটা আমার ঠিক মনে নেই, 4টে 4:30 নাগাদ পৌঁছবে। তো তারপর ওখান থেকে হোটেল যাওয়ার জার্নি। তো চলুন যাওয়া যাক ট্রেনে, কিভাবে যাচ্ছি। আর ট্রেনে আমাদের মজা মানে এক্সট্রিম পয়েন্টে হয় একদম। তো অনেক দিন পর আমরা নাইট স্টে করব ট্রেনে, কারণ করোনার পরে মানে করোনা হওয়ার পর থেকে আমরা কোনোদিনও ট্রেনে জার্নি করিনি নাইট স্টে করে। তো আজকে করব, তার জন্য একটুখানি টেনশনও হচ্ছে, ভয়ও হচ্ছে, সব মিলিয়ে ঝুলিয়ে অদ্ভুত একটা ফিলিংস যেটার কোনো ভাষায় প্রকাশ করতে পারছি না আমি। তো চলুন বেশি বকবক না করে বেরিয়ে পড়া যাক। আমরা এখন একদম রেডি, বেরোনো হচ্ছে। আমাদের এই যে লাগেজ কোথায় গেল, এই যে দুটো, আর এই যে এগুলো অ্যাকচুয়ালি সবই খাবারের ব্যাগ, ওই দুটো হচ্ছে খাবারের ব্যাগ। বাঙালি যেখানেই যাক না কেন খাবারটা সবার আগে বেঁধে নেয়, খেতে বেশি ভালোবাসে। এখন আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশনে অনেকদিন পর এলাম। পুরো শিয়ালদা স্টেশনটা কিন্তু প্রচুর চেঞ্জ হয়ে গেছে, এবং আগের সেই পুরোনো শিয়ালদা স্টেশন আর নেই, এখন ঝাঁ চকচক করছে, মনে হচ্ছে হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছে। আগে শিয়ালদা স্টেশন পুরো ম্যারম্যার করতো। এখন আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি ট্রেনের জন্য, কতক্ষণে ট্রেন আসবে। আর আমাদের সঙ্গী হবে আরেকজন, তারাও এখন অন দ্য ওয়ে। তো আর আমরা এখন এসে পৌঁছে গেছি 7:45 বাজে, ট্রেন কিন্তু 8টায়। অনেক আগে চলে এসেছি। একটা তো প্রচণ্ড টেনশন হচ্ছিল, তার উপরে রাস্তাঘাটের অবস্থা কীরকম হবে সেই জন্য আমরা অনেক আগেই বেরিয়েছি। আর অভিষেক যে কোনো জায়গায় ঘুরতে টুরতে গেলে বা যেখানেই গেলে মোটামুটি হাতে 1-2 ঘন্টা টাইম নিয়ে আমরা বেরিয়েই পড়ি, সেজন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর রাস্তাও খুব একটা জ্যাম ছিল না আজকে, বেশ ভালোই ফাঁকা রাস্তা। তো ওয়েট করা যাক ট্রেনের জন্য। তাই ভাবছি তো কেন আমাদের সব এখন লাগেজ পত্র তোলা চলছে। এদিকে একজন, এদিকে একজন, বিশাল স্প্রে হচ্ছে। আমাদের বড়টা বার করো, এটা রাখ। এই যে চিপসের প্যাকেটে বসার আগে হয়ে যাচ্ছে জোরটা।
দাঁড়া বসে আগে এটা অনেক হয়েছে রে, এটা অনেক হয়েছে, আর করতে হবে। এবার একটু আমাদেরকে করো। ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে আর আমাদেরও চা খাওয়ার পর্ব শেষ আর ট্রেনটা একদম ফাঁকা। হ্যাঁ, চা খাচ্ছি এখন, চাটা খাওয়া চলছে। দরকার ছিল না টিকিটটা কাটার, কেন কাটলাম আমি ভাবছি। এই দেখো কত ভিড়, এই দেখো সুবিধা দেখে এখানে না ট্রেন যেহেতু এদিক ওদিক করবে খায়, তো ট্রেনে এখন বসে আছি আর ট্রেনটা একদমই ফাঁকা। তবে একদিকে ভালো, মানে এই পরিস্থিতিতে ট্রেনটা একদমই ফাঁকা, যার জন্য দেখুন মাস্কগুলো হাতে নিয়ে বসে আছি। তবে একটা খুব মিস করছি যে ট্রেনে উঠে যে ক্যাচর ম্যাচর শোনা যায়, এর বাড়ির ওই ওর বাড়ির তাই, এই ওই আর যার যার তার খাবারের গন্ধ, সেগুলোকে খুব মিস করছি। আর আমরা একটু ওয়েট করছি, আমরা ততক্ষণে ডিনার খাবো। আর আমাদের আজকে ডিনারে আছে কড়াইশুটির কচুরি আর হাঁসের ডিমের কারি। ট্রেন কিন্তু কোনোদিন এরকম ফাঁকা দেখিনি, রিজার্ভেশন ট্রেন এত ফাঁকা। ওটা আগে তোলো, ওগুলো তো হয়ে গেছে আগে। এই কোনাটা করো, মাথা আগে তুলে নাও না, তারপরে বসে। আমাদেরই পয়সা দেওয়া উচিত এই কোম্পানি। বাড়িতেও কিন্তু মাঝে মাঝে একটু পয়সা টয়সা করতে পারে, কাজে যায়। সরকারের দিকে পয়সা করছে। হ্যাঁ ধরো, তুমি এদিকটা লাগাও। আমাদের চলছে এখন বালিশ ফোলানোর পর্ব। আর এই যে একজন শুয়ে পড়েছে, এতক্ষণ ধরে হলো স্যানিটাইজ করা, তারপরে এই যে চাদরটা তো সমস্ত পেতে নিয়ে আছে। এবার আরেক পুচকে শোবে। এই যে আরেক পুচকে। বিশাল এক পর্ব চলছে আমাদের পরিষ্কার আর বিছানা পাতার। আমরা এখন পৌঁছে গেছি পুরী স্টেশন। তো এখন দাঁড়িয়ে আছি পুরী স্টেশনে, একদম ফাঁকা। মানে আমি কখনো পুরীকে এই রূপে দেখিনি, এতটা ফাঁকা কখনোই আমি পাইনি পুরীকে। একদম ফাঁকা স্টেশন চত্বর, দেখতেই পাচ্ছেন। তো এবার আমরা এখান থেকে টোটো অটো যেটাই হয় সেটা ধরে সোজা পৌঁছবো সমুদ্রের পাড়ে। সমুদ্র ডাকছে আয় আয় করে। গুড মর্নিং, এখন দাঁড়িয়ে আছি স্টেশনের বাইরে। আর এই যে হচ্ছে অটো স্ট্যান্ড আমার পেছনে, এখান থেকে আমরা অটো বুক করে ফেলেছি। আর এখানে অটো ফেয়ার মোটামুটি 150 থেকে 200 টাকার মধ্যেই থাকে। এখান থেকে সোজা পৌঁছে যাবো স্বর্গদ্বার আমাদের হোটেলের কাছে। আর এদেরকে হোটেলের নাম বললে এরা একদম হোটেলের সামনেই নামিয়ে দেয়। তো চলুন চলে যাওয়া যাক হোটেলে। দারুণ মজা লাগছে, কিন্তু কতক্ষণে যাব সমুদ্রের ধারে। পৌঁছে গেছি আমাদের হোটেল, হোটেল সিগাল। এখনো কিন্তু সূর্যদেবের দেখা নেই।
পুরো রাস্তা কিন্তু একদম ফাঁকা। এই দিকটা হচ্ছে সমুদ্র। আমরা এখন চলে এসেছি রুমে, আর আমাদের রুম নাম্বার হচ্ছে এই 108। তো এন্ট্রি করা যাক ভেতরে। এই রুমে এন্ট্রি করার পর এখানে একটা বড় ওয়ার্ড্রপ আছে, আর এই হচ্ছে রুম। এই হচ্ছে একটা ড্রেসিং টেবিল, আর এখানে রয়েছে টিভি, একটা চেয়ার আর কার্টেন। কার্টেনের ওপারে এখন কিছু দেখা যাচ্ছে না, সামনেই হচ্ছে সমুদ্র। আর তারপরে আছে এরকম একটা সোফা, টি টেবিল, বেড সাইড টেবিল, ফোন, আর এই যে আমাদের বেড। সমস্ত স্যানিটাইজ করে নিয়েছি। আর এরপরেই আসছে ওয়াশরুম। সকালে চা নিয়ে বসে পড়েছি। এখনো কিন্তু সূর্যদেবের দেখা নেই। আমরা চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হব। এসে গেছি বিচের ধারে, সমুদ্রে। ও আলটিমেটলি অনেক ওয়েটিং এর পর চলুন তাড়াতাড়ি গিয়ে পা ভেজানো যাক সমুদ্রের জলে। এখন কিন্তু একদম আর্লি মর্নিং, এখন ঘড়িতে টাইম হয়েছে 6:35। আমরা চাটা খেয়ে চলে এসেছি বালির উপর দিয়ে হাঁটছি। ইয়েস, সমুদ্র। আমাদের হোটেলটা হচ্ছে এইটা। আমাদের এখন ব্রেকফাস্ট কেনা চলছে। এই যে দুজন ব্রেকফাস্ট কিনছে। এখন বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। আর এখানকার ফেমাস বিড়ি বড়া, এটা অভিষেকের জন্য। আর আমাদের রয়েছে ডিম টোস্ট। এই দিয়ে হবে আমাদের ব্রেকফাস্ট। তারপরে যাব স্নান করতে। আমাদের ব্রেকফাস্ট সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মাম্মা একটা ক্লাসও আজকে করে নিল। আমরা এখন বেরোবো স্নান করতে। আর স্নান করার পরে তারপরে পুরো ফ্রেশ আপ হয়ে আসবো আপনাদের সাথে। আর কতটা কি স্নান করবো জানি না, কারণ বাইরে ভীষণ রোদ। ইচ্ছেও করছে, কিন্তু আবার ট্যান হওয়ারও প্রচণ্ড ভয়ও লাগছে। জানি মারাত্মকভাবে ট্যান হয়ে যাবে। তো যাই হোক, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো নেক্সট ব্লগে। তো আজকের জন্য ব্লগটাকে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর লাইক করতে, শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুনভাবে। আজকের জন্য বাই বাই।